হ্যালো এভরিওয়ান, দেখো এখানে একখানা কোশ্চেন দিয়ে আছে, ম্যাথের কোশ্চেন। ইন এ গ্রুপ অফ স্টুডেন্ট, অর্থাৎ বেশ কিছু ছাত্রের মধ্যে 1 5 আর এজড বিলো 8 ইয়ার্স, তার মধ্যে 1/5 স্টুডেন্টের বয়স হচ্ছে 8 বছরের থেকে কম, যে বিলো। অফ দ্য রিমেনিং 2/5 আর অ্যাবাভ 8 ইয়ার্স, এবং বাকি যে স্টুডেন্ট থাকছে তার 2/5 8 বছরের থেকে বড়। ওকে, তাহলে হোয়াট ফ্র্যাকশন অফ দ্য স্টুডেন্টস আর এক্স্যাক্টলি 8 ইয়ার্স, তাহলে 8 বছর বয়স যাদের, তাদের সংখ্যা কতগুলো আছে আমাদেরকে ক্যালকুলেট করে বার করতে হবে। তো আমরা স্টুডেন্ট সংখ্যা জানি না, আমরা স্টুডেন্ট সংখ্যা ধরে নিলাম এক্স জন। ওকে, যদি এক্স জন স্টুডেন্ট সংখ্যা ধরে নি, বলেছে 1/5, মানে x/5 জন স্টুডেন্টের বয়স হচ্ছে বিলো 8 ইয়ার্স। ওকে, প্রথম স্টেটমেন্ট মিটে গেল, এটা 1 নাম্বার স্টেটমেন্ট। 2 নাম্বার স্টেটমেন্ট বলেছে অফ দ্য রিমেনিং, তাহলে রিমেনিং স্টুডেন্ট কতগুলো থাকছে? রিমেনিং স্টুডেন্ট দেখো, এক্স থেকে x/5 বিয়োগ করতে হবে, অফ দ্য রিমেনিং এক্স মাইনাস x/5। ওকে, এর 2/5, এই রিমেনিং এর 2/5 ইন্টু 2/5, এদের বয়স হচ্ছে 8 ইয়ার্স এর থেকে বেশি। এটা হচ্ছে 2 নাম্বার স্টেটমেন্ট। তো এই এক্স মাইনাস x/5 ইন্টু 2/5, এটাকে ক্যালকুলেট করলে কত পাবো? দেখো 4x/5 ইন্টু 2/5, মানে পেয়ে যাচ্ছি 8x/25। ওকে, তাহলে 8 বছরের নিচের ছাত্র সংখ্যা হচ্ছে x/5, আর 8 বছর থেকে বেশি ছাত্র সংখ্যা হচ্ছে 8x/25। তো বলেছে তাহলে 8 ইয়ার্স বয়স কত জনের? তো টোটাল আমরা ধরেছিলাম x জন, তাহলে তা থেকে আমরা x/5 বিয়োগ করব, আবার 8x/25ও বিয়োগ করব। মানে এক এক কথায় বলতে গেলে এই x/5 এর সাথে এই 8x/25 যোগ করে x থেকে বিয়োগ করব। তো এরকম হবে, তাহলে 8 বছরের সংখ্যা, ছাত্রদের সংখ্যা হবে x মাইনাস x/5 প্লাস 8x/25। ওকে, তো এখান থেকে দেখো এক্স মাইনাস, এটা 5 আর 25 নিচে আছে, তো 25 লসাগু হবে, তো 25 লসাগু নিয়ে নিলাম, এটা হয়ে যাবে 5x প্লাস 8x। ওকে, তো এরপরে আমরা লসাগু টেনে নেবো 25, তাহলে এখানে পেয়ে যাচ্ছি 25x মাইনাস 8×5 13x, 13x, তাহলে দেখো পেয়ে যাচ্ছি 12x/25। তো আমাদের এখন কি উত্তর চেয়েছিল? অফ দ্য স্টুডেন্টস, হোয়াট ফ্র্যাকশন অফ দ্য স্টুডেন্টস, অর্থাৎ কত ফ্র্যাকশন স্টুডেন্টসের আর এক্স্যাক্টলি 8 ইয়ার্স অফ এজ, 8 বছর বয়স। দেখো টোটাল স্টুডেন্ট এক্স, তার 12/25 স্টুডেন্টের বয়স হচ্ছে 8 বছর, তো 12/25 অপশন 1-এ আছে, এটা হয়ে যাবে রাইট অ্যান্সার।